আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, অলরেডি আপনারা হয়তো শুনতে পাচ্ছেন যে আমার এই রুমে একটি ফ্যান চলতেছে, সেজন্য আসলে একটি নয়েজ আসতেছে, অর্থাৎ ফ্যানের একটি শব্দ আসতেছে। সো আজকে আমি একটু দেখিয়ে দিই আপনাদের। এই যে দেখেন, এখানে কিন্তু ফ্যান চলতেছে, যে কারণে আসলে একটি ফ্যানের আওয়াজটি আসতেছে। সো আজকে আমি আপনাদের সাথে আসলে শেয়ার করব আপনি কিভাবে এরকম ফ্যানের আওয়াজ কিংবা বাইরে নয়েজ, ভিডিওতে বিভিন্ন ধরনের নয়েজ থাকে, সেই নয়েজগুলো আপনি কিভাবে রিমুভ করবেন আর এতটা স্পষ্ট এবং সুন্দরভাবে রিমুভ হবে। সো এজন্য আপনি যে কাজটি করবেন, তার আগে আপনি অবশ্যই চলে যাবেন গুগল প্লে স্টোরে, গিয়ে আপনি লিখবেন ক্যাপকাট, লিখে আপনি সার্চ দিবেন। সো ক্যাপকাট আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমার এখানে ডাউনলোড করা আছে। সো ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেখিয়ে দিচ্ছি। আমি এখান থেকে আমার ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ওপেন করলাম, ঠিক আছে। সো ওপেন করার পর আপনারা ঠিক এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে অবশ্যই এগ্রি করে দিবেন এবং তারপর বিভিন্ন পারমিশন চাইবে, সেগুলো দিয়ে দিবেন। তারপর এখান থেকে নিউ প্রজেক্ট অপশনে ট্যাপ করবেন। এখান থেকে এলাও বাটনে ট্যাপ করবেন। তারপরে এখানে আপনি দেখতে পাবেন ভিডিও অপশনে চলে আসবে। এখান থেকে আপনার যে ভিডিওর নয়েজ রিমুভ করতে চাচ্ছেন, সেই ভিডিওটি এখান থেকে আপনি নিয়ে নেবেন। সো আমি এখান থেকে এই ভিডিওটির নয়েজ রিমুভ করবো, এই জন্য আমি এটার উপর ট্যাপ করলাম এবং সিলেক্ট করলাম। তারপর ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। নিচের দিকে দেখতে পাচ্ছেন অ্যাড নামে একটা অপশন রয়েছে, এটার উপর ট্যাপ করবেন। তারপর ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে, ঠিক আছে। এখানে একটা অপশন দেখতে পাবেন যে রিডিউস নয়েজ নামে একটা অপশন রয়েছে, এটার উপর ট্যাপ করবেন। সো ট্যাপ করার পর আপনি জাস্ট এটা অন করে দিবেন। তো এখন আমি আসলে এটা অন করে আপনাদের দেখিয়ে দিব। আমি এটা এখন অন করতেছি, এটা অন করলাম। আমি একটু দেখিয়ে দিই আপনাদের। এই যে দেখেন, এখানে কিন্তু ফ্যান চলতেছে, যে কারণে আসলে একটি ফ্যানের আওয়াজটি আসতেছে। সো আজকে আমি আপনাদের সাথে আসলে শেয়ার করব, আপনি আসলে তফাৎটুকু আপনি বুঝতে পারছেন, নয়েজগুলো রিমুভ হয়ে গেছে। সো আমি ভিডিওটা একটু সেভ করলাম, এক্সপোর্টিং চলতেছে। ওকে, আমি দেখতে পাচ্ছি অলরেডি আমার এই এক্সপোর্টিং কার্যক্রম সম্পূর্ণ।